বালিতে গড়াগড়ি দেয় স্নান করার পর। বদমাশি। হ্যাঁ দেবরাজ ওঠ ওঠ, ওটা বাস বাস ঠিক আছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে ছোটাবে। আমি কোন দিকে যেতে চাইছি। ফার্স্ট টাইম 𝐻𝐷 ব্লগে। ঘোড়া তোমরা দেখলে, ছাগল আছে, এরপরে আরেকজন সাথে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি, যেটা হচ্ছে খুবই রাগী। সে এতটা রাগী যে বলার মতো নয়। তো চলো দেখানো যাক। বাহ, ওয়াও, মানে এত নোংরা কুকুরেটা যে ধারণার বাইরে, ওটা ইয়ে করে রাখবে। আর স্ন্যাপচাট কি অবস্থা করেছে, ওই দিকটাতে টপকে চলে যাচ্ছে, সেপারেট করা আছে, কিন্তু ওই দিকটায় থাকবো না, এই দিকটায় ওই দিকটাতে দিয়ে পরে কাদা মেঘে এই স্নান করে ছাড়াবো। তার মধ্যে কি হলো এটা? চুক্তি দেওয়া হয় মাঝে মাঝে। হ্যাঁ ইয়ে আছে, ট্রেডমিল আছে, সামনে রাখা যাবে, রাখা যাবে তো, ফ্রেন্ডলি হবেই না। না না চলে না। তাহলে একটু দিয়ে দেবো। হ্যাঁ কি নাম? সেরু। সেরু, আমার বেটাটাকে নিয়ে এলে ভালো হতো। Angry young man. Oh, my favorite. 𝐻𝐷. आजा बेटा, आजा। আমার সাথে ঘুরেই বেড়াচ্ছিল। आजा बेटा, आजा। আসুন, চলে আসুন, কিচ্ছু করে না, বাচ্চা একদম। এই আজা বেটা, আজা। উনি বাবা, এটা হচ্ছে রেক্স। হ্যাঁ চলে আসুন, কিচ্ছু করে না। ও কি হয়েছে? কি হয়েছে? দুজনে আদর খাবি একসাথে? ওদের যা হবে, আমি মানে একটাই নিয়ে এনেছিলাম, দিয়ে ওই আমার একটু টাইম দিতে প্রবলেম হচ্ছিল। আচ্ছা, মানে সত্যি খেলি তো তোরা কোথায় গেল? সব সময় মুখে, সব সময় ওদের ওই জিনিসটা খুব। এই ওদিকে বদমাশি না। কি হয়েছে? ওদের এই স্যার আসবে একটু বাদে। কোথা থেকে এসেছে? উনি আসেন মেদিনীপুর থেকে আসেন। চলো ওইদিকে যাই, আসুন। হ্যাঁ সো ফ্রেন্ডস, ফাইনালি আমি এখন চলে এসেছি দেবমাল্যদার ফার্মে। এটা বেসিক্যালি কোন জায়গায়, কোথায়, টোটাল ডিটেলস, কিভাবে আসবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়ার, সব কিছু ডিটেলস আমি দিয়ে দিচ্ছি এখানে। এবং প্রথমে একটা ইনসিডেন্ট বলে দিই, যেটা আমি তোমাদের গাড়িতে আস্তে আস্তে বলছিলাম, যেটা যে দেবমাল্যদার সাথে পরিচয়টা কীভাবে। ঠিক আছে, সাডেনলি একটা মানে এক জায়গায় চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেতে দুর্গাপুর যাওয়ার সময়, দুর্গাপুর যাওয়ার সময় সেদিনে দেবরাজকে আনতে যাচ্ছিল। দেবরাজ কমন আছে কিছুটা। সো বেসিক্যালি সেকেন্ড লালুর চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তো সাডেনলি দাদার সাথে পরিচয় হলো। ঠিক আছে, তো পরিচয় হতে কনভারসেশনে এই জিনিসটা বেরিয়ে এলো। তো আমি দেখলাম এটা তো আমার মানে ফেভারিটের মধ্যে পড়ে, বিকজ
হর্স রাইডিং আমাদের এদিকে ভাবতে পারি আমরা, কিন্তু এদিকে করতে পারি না, কারণ আমাদের এদিকে সুযোগ থাকে না সাধারণত। ঠিক আছে, আমাদের ইচ্ছে থাকে, কলকাতা যখন যাই দেখি আমরা, খুব ভালো লাগে, কিন্তু ইচ্ছে করে যে একবার চাপবো, কিন্তু আমরা চাপতে পারি না, কারণ আমরা এমন একটা সাইড দিকে বিলং করছি, এই সাইডে এই কালচারটা নেই বলতে গেলে। কিন্তু দাদাকে থ্যাংক ইউ যে এই সাইড দিকে এই জিনিসটাকে নিয়ে এসছে। ঠিক আছে, সবচেয়ে বড় কথা যে এই দিকে এই জিনিসটাকে নিয়ে এসছে। তো যাই হোক, তেমালাদার সাথে একটু কথা বলা যাক, তারপরে আমি আরও বলছি। তো এটা হচ্ছে দেবমালাদা। তো দাদা একটা জিনিস বলতে চাই যে এটা জায়গাটা কোন জায়গাটা আমাকে একটু। এটা হচ্ছে আপনার বিষ্ণুপুর এমআইটি মোড়। বিষ্ণুপুর এমআইটি মোড়, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে বিষ্ণুপুর। এটা বিষ্ণুপুর সবাই জানে, সিটি অফ টেম্পল। ঠিক আছে, তো এটা এমআইটি মোড় দেশ এমনিতেও। হ্যাঁ, মূল্য রাজাদের ট্র্যাডিশন আমাদের বরাবরই তো ছিল। অবশ্যই ঘোড়া একটা রাজত্ব, রাজার ব্যাপারে একটা আছে অবশ্যই, একদম একদম। তো এটা হচ্ছে এমআইটি মোড়। এমআইটি মোড় এবং সামনে মনে ফরেস্ট অফিস, ফরেস্ট অফিসের ঠিক অপোজিটে, একদম ঠিক অপোজিটে আছে। তো কটা ঘোড়া আছে এখানে? দুটো না, আপাতত দুটোই আছে। দুটো ঘোড়া আছে। মেইনলি কি পারপাসের জন্য তুমি এটা এনেছো? এটা ব্যাপারটা অ্যাকচুয়ালি রাইডিং এর জন্য। রাইডিং এর জন্য এবার সবাই এলো, হ্যাঁ চাপলো, মানে রাইড করলো, এবার যে কেউ আসতে পারে, এসে রাইড করে যাক, অসুবিধা নেই। হ্যাঁ, আর এমনি শিখতেও পারে এখানে, আমার মেইন উদ্দেশ্যটা হচ্ছে মানে ঘোড়ার শখটা সবার মধ্যে, সবাইকার মধ্যে। অবশ্যই আমি তো আমার মধ্যে আছে, কিন্তু আমি আছে, কিন্তু আমরা কি পারি না। এক্স্যাক্টলি আমি পারি না, সময়ের অভাব, জায়গার অভাব। ঠিক আছে, সেই কারণের জন্য এটা হয়ে ওঠে না। তো আমি সেই জন্যই পারপাসটা আরম্ভ করলাম যে যাদের টাইম নেই বা খুব একটা মেনটেন করার মতো ইয়েটা নেই, জায়গা নেই বাড়িতে রাখার মতো, তারাই সেখানে রাইড করুক, যার শখ আছে। একদম। তো এমনি আর তোমার ওখানে দেখলাম পিটবুল আছে, দুটো জার্মান শেফার্ড আছে, তোমরা দেখলে আশা করি ভিডিওতে। তো ব্যাপারটা যে দুটো জার্মান শেফার্ড আছে, পিটবুল আছে, দাদার পোলট্রি ফার্ম আছে, এবং জায়গাটা অনেকটা। কিছুক্ষণ পর আমি তোমাদেরকে শর্টটা দেখাচ্ছি। তো জায়গাটা অনেকটা, এখানে আসতে পারো, খোলামেলা জায়গা, কোনো অসুবিধা নেই। সবচেয়ে বড় কথা একটা বলবো, এই লকডাউনের টাইমে বাড়িতে বসে বসে বোর হওয়ার থেকে আমি বলবো তো একটা টাইম এখানে চলে এসে একটু চিল করা একদম পারফেক্ট জায়গা। ঠিক আছে, মন ভরে যাবে, এটুকু আমি বলতে পারি। তো দাদা একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে এটা কি কোনো চার্জ তো লাগে একটা নিশ্চয়ই? হ্যাঁ, এখানে আমি খুব যাতে মানুষ খুব একটা, এখন যেমন সব কিছুতেই চার্জটা খুব বেশি, আমি এখন খুব কমের মধ্যে রেখেছি, যেটা হচ্ছে মান্থলি 500। অনেকটাই কম, বিকজ আমাদের ঘোড়া বলে কথা, আমরা স্বপ্নে ভাবি যে ভাই চাপবো, এখানে যাবো, কিন্তু এখানে যে পাচ্ছি এটা আমাদের কাছে সবচেয়ে বড় কথা। 500টা অনেক কম সেই বেসিক্যালি দেখতে গেলে। ঠিক আছে, তো এটা মান্থলি হিসাবে ইয়ে করো। তো এটা যে কেউ আসতে পারে, যে কেউ। এটা কি মানে মান্থলি ধরুন আমি একবার দিলাম, তার পরের মাসে কি মানে আমাকে আবার দিয়ে পরে? সেটা ডিপেন্ড করছে তার উপরে। যদি রাইড করার আগেও সে দিতে পারে, রাইড করে পরেও সে দিতে পারে। আচ্ছা, মাসে 4টে করে ক্লাস হয়। ঠিক আছে, এবার রাইডিং সে এখানে শিখে নিল, শেখার পরে এবার সে জঙ্গলে নিয়ে চলে যায়, লং রাইডে বেরিয়ে যায়। আমাদের যেমন এখন বাইরেও নিয়ে যাওয়া হয়, শুধু এটার মধ্যেই সীমাবদ্ধ না ব্যাপারটা। হ্যাঁ, বাইরে আপনার রিসেন্টলি যেমন আপনার একটা রাইড হয়েছিল আপনার নদী অব্দি, এখান থেকে প্রায় ধরে নিন 10 কিলোমিটার, 10-20 কিলোমিটার। ঠিক আছে, এবার অনেক সময় তারও বেশি হয়ে যায়। আচ্ছা, হ্যাঁ, 20-40 হয়ে যায়। তো এর রাইড করতে করতে বোঝা যায় না। আর এর রাইড যতটা অফ রোড হবে ততটাই মানে মজাদার হবে রাইডটা। রাস্তার উপরে ঘোড়াকে অ্যাকচুয়ালি চালাতেও না, রাস্তার উপরে গাড়ি ঠিক আছে, মাটির উপরে ঘোড়া, এটা একদম পারফেক্ট কম্বিনেশন। যাক, এটা হচ্ছে দেবরাজ আর ওটা কিং। ঘাস খাচ্ছে, এটা কিং। এটা একটু বদমাশ আছে, বিচ্ছু আছে, বয়স কম একটু, এ হচ্ছে সিনিয়র, ও হচ্ছে জুনিয়র। একটু তো ব্যাপার আছে দুজনকার মধ্যে, ওই জন্য আমি ওর থেকে একটু দূরে আছি, ভয় লাগছে হালকা হালকা, ফার্স্ট টাইম তো। এবারে আসবো, এবারে আস্তে আস্তে দেমালাদার সাথে পরিচয়, মাঝে মাঝে যখনই টাইম পাবো চলে আসবো চিল করতে। একদম এনি টাইম ফ্রি টাইম হলেই চলে আসো। আর এমনি কিছু পরিকল্পনা চলছে যে আর নেক্সট বলতে দেখুন, একটা পরিকল্পনা আছে যেটা হচ্ছে এখানে হর্স ব্রিডিং এর। কারণ আমাদের এখানে আমি যেটা দেখছি, ঘোড়ার চলটা একদম আস্তে আস্তে উঠে যাচ্ছে। এখন যেটা মার্কেটে বেশি আসছে, সেটা আমাদের এখানে বেসিক্যালি যেটা দেখা যায় সেটা হচ্ছে খচ্চরটা বেশি দেখা যায়। ওটাকেই আমরা ঘোড়া বলি, অ্যাকচুয়াল ঘোড়া এই জিনিসটাকে বলে আমরা ঘোড়া। যার দেখুন একটা ডিফারেন্স আছে, যেটা হচ্ছে খচ্চরের কানে, এদের কানে দেখুন একটা বেন্ড আছে। আচ্ছা, বাস বেটা কানে একটা বেন্ড আছে, দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে এই বেন্ডটা, এর কানেও দেখুন সেম জিনিস। একটা দেখুন এখানটায় ভাঁজ, এই জায়গাটা। খচ্চরের এই জিনিসটা থাকবে না, কিন্তু
খচ্চরের কানটা একদম স্ট্রেট সোজা। এইটাই হচ্ছে ঘোড়ার আর খচ্চরের ডিফারেন্স হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি পনি হর্স যেটাকে বলে, পনি হর্স, এটা পনি, আর ওটা হচ্ছে আপনার থরো ব্রিড। থরো হ্যাঁ। তো এবার আমার যেটা মেনলি আছে যে খচ্চরটা ক্রস ব্রিডটা আমাদের এখানে না চালিয়ে আমি চাইছি যারা কিনছে ঘোড়াটাই কিনুক। একদম আমি খচ্চরের পিছে চাপবো কেন এক্স্যাক্টলি। আর দুটোর মজা আলাদা, দুটো টোটালি কারণ আমি ফার্স্ট ঘোড়ার মতো ভাবে যাবে, জাস্ট ঘোড়া খচ্চর বদমাইশি করবে। আমাদের রাইডার্সদের একটা কথা আছে যেটা হচ্ছে আমরা সব সময় চেষ্টা করি টুইন সিলিন্ডার ইঞ্জিনে বাইকে চাপার, কারণ টুইন সিলিন্ডার ইঞ্জিনের যে মজা সেটা যে রাইডার সে বুঝবে। তো এক্স্যাক্টলি টুইন সিলিন্ডার ইঞ্জিন হচ্ছে ঘোড়া, আর ওয়ান সিলিন্ডার ইঞ্জিন হচ্ছে ওয়ান সিলিন্ডারও নয়, ওটা ধরুন কথাতেই আছে হর্স পাওয়ার। এক্স্যাক্টলি হর্স পাওয়ার কথা শুনেছেন, খচ্চর পাওয়ার না, এক্স্যাক্টলি এটা হর্স পাওয়ারই থাকে। হ্যাঁ, তো সেই কারণে আমি একটা চাইছি পরবর্তীতে ব্রিডিং করি, যেমন আরো ফিমেল আসবে। ফিমেল আসছে আপনার, যেমন দুটো আসার কথা আছে রাজস্থান থেকে। আচ্ছা হ্যাঁ, মারওয়াড়ি যেগুলোকে বলে। তো ওই মারওয়াড়ি এলে তখন একটা ব্রিডিং এর পরিকল্পনা আছে, যে ফার্মটা স্টার্ট ফার্মের মতো একটা করা হবে আর কি। আচ্ছা, এবার দেখা যায় এখন কতটা অবধি হয়। না দাদা, আমাদের বেস্ট উইশেস থাকবে, আমার ভিউয়ার্সদেরও থাকবে অবশ্যই, যে ফার্মটা আরো বড় হোক। এবং সবচেয়ে বড় কথা, এটা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা গর্ব, ঠিক আছে, যে বাঁকুড়ার মধ্যে এরকম একটা জিনিস হয়েছে। আই থিঙ্ক আমার যতটুকু নলেজ আছে, আমি বর্ধমানে ছিলাম, বর্ধমানেও এরকম জিনিস নেই না, ঠিক আছে। পুরুলিয়াতেও আমি গেছি, পুরুলিয়াতেও এরকম জিনিস নেই। মেদিনীপুর আই থিঙ্ক নেই। তো এই সারাউন্ডিংয়ে যত আছে, আমি যতটুকু দেখেছি ডিস্ট্রিক্টের মধ্যে কোথাও নেই, এটা বাঁকুড়ার মধ্যে প্রথম, ঠিক আছে। তো এটা মানে এক্সপিরিয়েন্সটা বাঁকুড়ার মানুষদের কাছে সম্পূর্ণ নতুন, ঠিক আছে। তো এরপরে কীভাবে আসবেন, কোথায় থেকে যাবেন, সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। টোটালি এখন কমপ্লিট হলো, সব চারদিকটা ঘুরে দেখা, তোমাদেরকে দেখালাম। ড্রোন শটটা আই থিঙ্ক দেখলে, তো ড্রোন শটটা কেমন লাগলো একটু আমাকে জানাবে অবশ্যই। এরপরে যে কিছু জিনিস আছে যেটা আমার মনে কিছুক্ষণ ধরে জিজ্ঞাসা জাগলো, যেটা আমি তাদের কাছে জানতে চাই। যদি কেউ এখানে আসে, তো টেন্টের কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ, আমাদের টেন্টের ব্যবস্থা আছে, যেটা আমরা ওই আমাদের রাইডিং গ্রাউন্ড যেটা আছে সেখানে আশেপাশে গোল করে লাগিয়ে দেওয়া হয়। হ্যাঁ, উইথ বনফায়ার থাকে রাত্রেবেলায়। হ্যাঁ, এবার সেখানেই তারাও রান্না করে করে খাক। অথবা এখানে হোটেলও আছে, আমার এখানেও রান্না হয়। এখানে কাছাকাছি কাছাকাছি হোটেলও আছে। এবং আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যেটা এখান থেকে কাছেই কতটা হবে বনলতা এখান থেকে 7-8 কিলোমিটার। 7-8 কিলোমিটার এখান থেকে বনলতা। বনফুল আছে। আর যদি কেউ একটু হাইফাই লিভিংয়ে থাকতে চান, অন্নপূর্ণা আছে বিষ্ণুপুর এখান থেকে কত 5 মিনিট? বিষ্ণুপুর এখান থেকে 3 থেকে 4 মিনিট লাগবে। সো বিষ্ণুপুরও থাকতে পারেন। এরপরে যোগাযোগ ব্যবস্থাটা বলি, বাঁকুড়ার থেকে এখানটা একদম ডট আমার বাড়ির থেকে, মানে বাঁকুড়া টাউন থেকে আমি বলছি 38 কিলোমিটার, ঠিক আছে। যদি কেউ দুর্গাপুর সাইড দিকে আসতে চান, তাহলে বাই বাসও আসতে পারেন, বাই ট্রেনও আসতে পারেন। বাই ট্রেন হলে একটু ঘুরে আসতে হবে, বাই বাস বা বাই কার বা বাই রাইড, যে দিকে মানে যোগাযোগ ব্যবস্থা সব দিক দিয়ে বেস্ট। এবং আপনাকে তো বললাম যে মেন ফরেস্ট অফিস যেটা আছে বিষ্ণুপুরে, ঠিক তার অপোজিটে, ঠিক আছে। তো একদম রোডের পাশে, খুঁজতে কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন বন বিভাগ দেখা রয়েছে ঠিক তার অপোজিটে। সো মেনলি আমি এখানে একটু জাস্ট পয়েন্ট করে দিতে চাই, যেটা হচ্ছে আপনারা এলে এখানে কী পাবেন। প্রথমত যে জায়গাটা, সেই জায়গাটাতে আপনার মাইন্ড ফ্রি হয়ে যাবে একদম, এটা 200% শিওর বলছি। কারণ প্রাকৃতিক পরিবেশ এরকম একটা জায়গা, এতটা খোলামেলা জায়গা, আপনি টাউনের ভিড়ে বা কোথাও এই জিনিসটা পাবেন না, এই মনোরম পরিবেশটা কোথাও পাবেন না। সবচেয়ে পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট 2 হচ্ছে এখানে আপনি হর্স রাইডিং করতে পারবেন, যেটা আপনি ধারে কাছে কোথাও পাচ্ছেন না। দুটো বদমাস বিচ্ছু জার্মান শাফার্ড আছে, ঠিক আছে, জার্মান শাফার্ড আছে, পোলট্রি ফার্ম আছে, একটা পিটবুল আছে। এবং দাদার এখানে অনেক ধরনের চাষ হয়েছে, যেটা দেখতে পাচ্ছি। গাড়িতে করে জঙ্গলে ঘুরতে যেতে যায়,
ঘোড়ার গাড়িতেও যদি হ্যাঁ, এটা ইন্টারেস্টিং পার্ট বলতে ভুলে গেছি। হ্যাঁ। ঘোড়ার গাড়িতে আপনি যেতে পারেন, ঘোড়া গাড়িরও সুবিধা আছে, যারা হর্সে রাইড করতে ভয় পান তাদের ক্ষেত্রে তারা গাড়িতে করে যায়। গাড়িতে ক্ষেত্রে যেতে পারো, কোনো অসুবিধা নেই। এবং দেবরাজ মানে আমার ফেভারিট হয়ে গেছে প্রথম দিন এসে, বিকজ আমি দেবরাজ কানেকশন আছে একটা ব্যাপারটা, তো দেবরাজের সাথে কানেক্টিভিটিটা খুব ভালো হয়ে গেছে। এবং দেবরাজ মোস্ট হ্যান্ডসাম দেখতে, আর সত্যি বলছি খুব হ্যান্ডসাম দেখতে দেবরাজ। তো আমাদের একটা দেবদার জিনিস মতোই। একটা জিনিস আমি বলবো, এবং দেবমাল্যদার ব্যাপারে একটা বলবো, মানে খুবই ফ্র্যাঙ্কলি এবং খুব ক্লোজি। তো একটা জিনিস কি, যে দাদার সাথে ফার্স্ট পরিচয়ের পর থেকে মানে এতটা ক্লোজিনেস সাধারণত অন্য মানুষ হয় না, একটু আলাদা টাইপের থাকে, কিন্তু দাদার সাথে খুব মিশে খুব ভালো লাগলো, এতটা টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগলো। তো সেক্ষেত্রে আমি বলবো এখানে আসুন, এই জায়গাটা ভিজিট করুন, জায়গাটাকে পপুলার বানান, কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টের এটা গর্ব একটা, এবং এটা একমাত্র আমরাই পারবো যে এই জিনিসটা একটা বড় জায়গাতে নিয়ে যেতে। সো ভিডিওটা দেখুন, ভালো করে শেয়ার করুন, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, বিকজ এই ভিডিওটা সবাই দেখুক যে হ্যাঁ আমাদের বাঁকুড়ার মধ্যে এরকম একটা জিনিস, এরকম একটা কালচার এসছে, এটা আমাদের মানুষদের সবাইকে জানা দরকার আছে। সো স্টে টিউন আরও নতুন নতুন ভিডিও যাওয়ার জন্য। তো ভিডিওটা আপাতত এইখানে খতম করছি, এবারে বাই রোড তোমার সাথে দেখা হবে। চলো দেবমাল্য দাদা, পরে আবার দেখা হবে। একদম ঠিক নিশ্চয়ই আছে, আসবেন। আবার আসছি, হ্যাঁ, অবশ্যই আসছি। একদম একদম। এবং আমার ভিউয়ার্সদের বলছি তোমরা এসো, এখানে এসে অবশ্যই আমার নামটা করবে, দাদা অবশ্যই একদম, তোমাদের একদম, দেখবে, ঠিক আছে? এসডিবি ব্লগ থেকে আসছো, এটা অবশ্যই জানাবে দাদাকে। চলো পরে দেখা হচ্ছে। আপনারা মেনশন করলেই তার উপর স্পেশাল ডিসকাউন্ট আছে। ওকে দাদা, থ্যাংক ইউ। করলে একদম একদম অলওয়েজ ওয়েলকাম। ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে, টাটা। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি এখন চলে এসেছি বনলতাতে লাঞ্চ করব, লাঞ্চ করে দেন এখান থেকে বেরিয়ে যাব, বিকজ অনেকটাই লেট হয়ে গেছে। আর যে জায়গাটা গিয়েছিলাম সেই জায়গাটা জাস্ট মানে ফ্যাবুলাস জায়গা, একটা কথায় বলতে পারো। তোমরা ভিউটা দেখলে পুরোপুরি। আর তাছাড়া এই জায়গাটাও কম নয়, কারণ বনলতা যারা জানো তারা সবাই জানো, আর যারা জানো না তাদের জন্য একটা ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, এটা নিয়ে একটা ব্লগ আসবে। বেসিক্যালি আজকে সেই টাইমটা নেই, তাছাড়া এটা তোমাদেরকে একটা রিভিউ দিয়ে দিতাম। দেখছি যদি এখানে একটা ড্রোন শট নেওয়া যায়, যদি অ্যালাউ থাকে, তাহলে তোমাদেরকে একটা ড্রোন শট আমি দেখাবো। বেসিক্যালি এখানে খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। জয়পুরের জঙ্গলটাতে একটা ড্রোন শট নেবার ইচ্ছে আছে, যদি হয়ে যায় তো তোমরা দেখতে পাবে, আর যদি না হয় নেক্সট টাইম কী আছে, স্টে টিউন। সো ভিডিওটা এখানে আপাতত ক্লোজ করছি, দেন দেখা হচ্ছে বাই রোডে। চলো বাই, আপাতত খাওয়ার জায়গায় যাওয়া যাক। ফাইনালি ওখান থেকে বনলতা থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম, এই জাস্ট। অনেকটাই লেট হয়ে গেল, ভাবতে পারিনি এতটা লেট হবে, কারণ সত্যি কথা এই জায়গাটা এতটাই সুন্দর ছিল যে অনেস্টলি বলতে জায়গাটা থেকে আসতেই মন যাচ্ছিল না। আরও কিছুক্ষণ যদি টাইম স্পেন্ড করতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। এখন আপাতত জাস্ট আই থিঙ্ক 𝒊𝒂𝒄𝒊 ক্রস করলাম। সো জাস্ট টাইম ল্যাপস নিচ্ছি, বিকজ সানসেটটা তোমরা দেখতে পাচ্ছ, সানসেটটা। তো তোমরা টাইম ল্যাপসটা এনজয় করো।